ইটের গোড়া হায় রে কপাল পোড়া সেজেছি মিছে সংসারে সংসারি মাইনা নাই চাকরি এই ঝকমারি করে কত দেখেছি মিছে সংসারে সংসারি আমি ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহুবল আপদে বিপদে ভাই সহায় আর সম্বল আমি ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহুবল বিপদে আপদে ভাই সহায় আর সম্বল এখন ভাই বলছে দাদা ভাগ করে দাও আধা ভাই বলছে দাদা ভাগ করে দাও আধা হায় রে জেনে শুনে গাধা সেজেছি মিছে সংসারে সংসারি মাইনা নাই চাকরি এই ঠকমারি করে কত দেখেছি মিছে সংসারে সংসারি আমি ভেবেছিলাম পুত্রের মতো আমি ভেবেছিলাম প্রাণপ্রিয় স্ত্রী আমার অতি আপনজন যারে আমি ভেবেছিলাম আমার শেষ সম্বল প্রাণপ্রিয় স্ত্রী আমার অতি আপনজন আজকে আসলো না প্রাণপ্রিয় স্ত্রী এই জন্যই বলতেছি অতি আপনজন যারে আমি ভেবেছিলাম আমার শেষ সম্বল এখন সে অভাগী করে রাগা রাগি এখন সে অভাগী সবারই মনে মনের কথা করে রাগা রাগি হায় রে ভূতে ধরা রোগী সেজেছি মিছে সংসারে সংসারে কষ্টের গান মাইনা নাই চাকুরি এই ঝকমারি করে কত দেখেছি মিছে সংসারে সংসারি আমার আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশী সবার কাছে আমি এখন একটু বেশি আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশী সবার কাছে আমি এখন একটু বেশি বলে দিজো দাসে বলে দিজো দাসে আপন কর্ম দোষে বলে দিজো দাসে আপন কর্ম দোষে যাব কার কাছে তাই ভাবতেছি মিছে সংসারে সংসারি মাইনা নাই চাকুরি এই ঝকমারি করে কত দেখেছি মিছে সংসারে সংসারি হলো যাহবার বাকি কিছু নাই আর হলো যাহবার বাকি কিছু নাই আর সকাল সকাল গেলেই বাঁচি মিছে সংসারে সংসারে